আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে বিডি কৃষি চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন, আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতীয় শুভেচ্ছা। আজ 14 ডিসেম্বর 2020 রোজ সোমবার। আমি এসেছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার শিমলা বাজারে দুলাল ভাইয়ের ছাগলের খামারে। দুলাল ভাই মূলত ভারত থেকে বিভিন্ন উন্নত জাতের ছাগল সংগ্রহ করেন এবং তিনি বিক্রি করে থাকেন। বলতে গেলে প্রায় 20 বছর যাবত দুলাল ভাই তার এই খামারটা পরিচালনা করে আসছেন। আজকে আমরা দেখব দুলাল ভাই তার খামারে বর্তমানে কী কী জাতের ছাগল রেখেছেন এবং এই ছাগলগুলো কেমন কী দাম তিনি চাচ্ছেন বা আশা করছেন। আমরা আপনাদেরকে দুলাল ভাইয়ের সঙ্গে কথা বলে এই ছাগলগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা আর দেরি না করি এই খামারের স্বত্বাধিকারী দুলাল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করি। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইজান। দুলাল ভাই কেমন আছেন? আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আচ্ছা, আমরা তো জানি যে প্রায় 20 বছর যাবত আপনি আপনার এই খামারটা পরিচালনা করে আসছেন, পাশাপাশি আপনি ভারত থেকে উন্নত জাতের ছাগলগুলো নিয়ে আসছেন। জি, আমি দীর্ঘদিন হলো এটা আসলে করে আসতেছি। আসলে মূলত এইটা আমার কর্ম বা এটা আমার পেশা। দীর্ঘদিন হলে আমি এটা করে আসতেছি। তো যাই হোক, লেখাপড়া যতটুকু শিখছি তার পাশাপাশি কর্ম তো কিছু একটা প্রয়োজন হয়। জি অবশ্যই। তো আমি এটাই বেছে নিয়েছি আমার জীবনসঙ্গী করে, এই ছাগলের খামার। এটা মূলত আমার খুব ভালো লাগা জিনিস এবং ভালোবাসার জিনিস, যার কারণে এই খামারটা আমি দীর্ঘদিন পরিচালনা করে আসতেছি। যাই হোক, এটা আমার খুব ভালো লাগে আর কি, এই কারণে এটা আমি করে আসতেছি। তাহলে আপনার তো অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে এই ছাগল পালন সম্পর্কে। হ্যাঁ, অভিজ্ঞতা তো আসলে শেষ নাই। জি, শুরু আছে যেমন, তার শেষ নাই। এটা যতদিন যাচ্ছে তার অভিজ্ঞতা আর ততটাই বাড়ছে। এটা প্রত্যেক মানুষের জন্যই আর কি। আর আমরা যে ছাগলগুলো কালেক্ট করে থাকি, এই ছাগলগুলো মূলত আমরা আনার পর রেস্ট খাওয়াই 15 দিন, 20 দিন, 1 মাস, এগুলো দীর্ঘদিন হওয়ার পর এই ছাগলগুলো যে দেখছেন, এই ছাগলগুলো পূর্ণ সুস্থ হওয়ার পর আমরা কাস্টমার ডাকি, তারা কাস্টমারের নেই যে জাতের ছাগল চাই আর কি, আমরা সে কাস্টমারের চাহিদা পূরণ করার চেষ্টা করে থাকি আর কি। মূলত আনার পরে এগুলোকে পরিপূর্ণভাবে সুস্থ করে তুলে রাখেন, তারপরে আপনারা বিক্রি করে থাকেন। এগুলো অনেক দূরের ছাগল, এগুলো লং জার্নি, আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। তো এগুলো সুস্থতার পরে একটা ছাগলের দাম দেখেন আসলে অনেক অনেক দাম। আমরা যদি একটা নতুন কাস্টমারে একটা ছাগল দিলাম, একটা ছাগলের দাম দেখা গেল যে 30,000, 40,000, 50,000। একটা ছাগল যদি তার একটা দুর্ঘটনা ঘটে, ওই বেচারা টাকা নষ্ট হয়, সে মনে কষ্ট পাবে। আর এমনটা আমরা জানাশোনা মানুষ, এমন কাজ করা আমাদের পক্ষে ঠিক হবে না। সুতরাং আমরা এই ছাগলগুলো নিয়ে আসার পর পূর্ণ রেস্ট খাওয়ানোর পর সুস্থ সবল ছাগল আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি এবং এগুলো সাধারণত তারা পেয়ে থাকে। একটা সুস্থ ছাগল দিলে তার তো আসলে ওষুধ চিকিৎসা এগুলো তাদের তেমন কিছু জানার প্রয়োজন হয় না। তারপরেও আমি প্রত্যেককেই বলি যে যে কোনো ছাগলের যে কোনো সমস্যা হলে আমাকে তারা ফোন দেবে, আমি আমার সমাধান করার আমি চেষ্টা করি। আমি যা জানি তাদেরকে চেষ্টা করি, প্লাস আমি আমার ভিএসের পরামর্শ অনুযায়ী তাদেরকে সাজেশন দিয়ে থাকি আর কি। আচ্ছা আচ্ছা, যারা একটা কাস্টমার ক্ষতিগ্রস্ত হওয়া মানে এটা আমারও ক্ষতি। এই কারণে আমি কাস্টমারকে, আমার 10টা কাস্টমার নিয়ে যেহেতু আমার এটা কারবার, তো কাস্টমাররা যদি লাভবান হয় সেখানে আমি নিজেকে সাকসেস মনে করি। জি অবশ্যই। আচ্ছা, তো বর্তমানে আপনার কাছে কি কি জাতের ছাগল আছে? আমার কাছে এই মুহূর্তে আছে আপনার তোতাপুরি আছে, হরিয়ানা আছে, সিরোহি আছে, বিটেল আছে, যমুনাপাড়ি আছে, আপনার নাগফনি আছে, আপনার জম্মু কাশ্মীরি আছে, আপনার ব্রয়ার আছে। আচ্ছা, বেশ 8-9 প্রজাতির ছাগল এই মুহূর্তে আমার কাছে আছে। তাছাড়া আরও অন্যান্য জাত আছে, বারবারি আছে, আপনার কামরি আছে, কামরি কটা যেটা আছে ইন্ডিয়াতে, এগুলো আমরা কালেকশন করে দিই। মানে বলতে গেলে যে উন্নত জাতের যে ছাগলগুলো আছে সেগুলো সবই প্রায় আপনি রাখেন। আনকমন কিছু কালেক্ট করার চেষ্টা করি। আচ্ছা, এখন মানুষের চাহিদা তো শেষ নাই, পছন্দের শেষ নাই। মানুষ ভালোর উপরে ভালো চায়, ভালোর উপরে ভালো চায়, তাই আমরাও এই ধরনের দেওয়ার চেষ্টা করে থাকি। আচ্ছা, তো দুলাল ভাই চলেন আপনার কাছে যে ছাগলগুলো রয়েছে আমরা সেগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে, আসুন দেখেন। আচ্ছা দুলাল ভাই, শুরুতে যে পাটি ছাগলটা দেখছি ভাই, এটা কি জাতের পাটি ছাগল? এটা তোতাপুরি ছাগল, এটাকে আপনার জিবলা তোতা বলা হয়। এই যে দেখেন জিবলা বার হয়ে আছে, জিহ্বাটা বাইর হয়ে আছে, মুখটা এই যে দেখেন চাঁদের মুখে বাঁকানো, এই যে এ পাশে দেখেন এই যে জিবলাটা বাইর হয়ে আছে, আর মুখটা এই যে ব্যান্ড করছেন, এটাকে জিবলা তোতা বলা হয়। আর এই ছাগলটা আসলে সবারই চাহিদা। আর এই ছাগলটা অনেক বড় ছাগল, এর নেট ওয়েট আছে এই মুহূর্তে 85 থেকে 90 কেজি। একটা ফিমেল ছাগল এইটা। এটা তোতাপুরি। এটা কি প্রেগন্যান্ট আছে বর্তমানে? হ্যাঁ, প্রেগন্যান্সি আছে। এটা আপনার কয় মাস হবে? এটা আপনার 3 মাসের প্রেগন্যান্সি আছে এটা।
3 মাস হবে না? এইটা 3 মাস আছে, এটা গ্যারান্টি দেবো। এইটার দাম আপনি কেমন আশা করতেছেন ভাই? এইটার দাম এই মুহূর্তে 50 থেকে 55,000 টাকা এটা দাম হবে আর কি। 50 থেকে 55,000 টাকা। 50 থেকে 55,000 টাকা এর মধ্যে হলে বেচা বিক্রি করবো। আমি আসলে মূলত আমরা তো পাইকারি বেচি, আমরা যদি দাম বেশি চাই এটা মানুষের কমেন্টে গিয়ে আরো অন্য কিছু লিখবে, হয়তো খারাপ কিছু। আচ্ছা দুলাল ভাই, আরেকটা ব্যাপার কথা বলি, এটা কত পার্সেন্ট হবে তোতাপুরি? এটা এটা 100%, এটাও 100% না? আচ্ছা, এই যে দেখেন কি রকম, এলা 2 থেকে 2.5 আচ্ছা, লিটার। এটাও 100%? হ্যাঁ, এটা তোতাপুরি। তোতাপুরি। এটা দাঁতে কয়টা ভাই? এটা দাঁতে আপনার 6টা। দাঁতে 6টা আছে। হ্যাঁ। এটা প্রেগন্যান্ট আছে কি? হ্যাঁ, এটা প্রেগন্যান্সি আছে। এটা প্রেগন্যান্সি হয়েছে আপনার 2 মাস 15 থেকে 20 দিন। 2 মাস 15 থেকে 20 দিন। হ্যাঁ। আচ্ছা, তো এই তোতাপুরি এই পাটি ছাগলটার দাম আপনি কেমন আশা করতেছেন? এটা এইটা এগুলো একই রেট হবে 50 থেকে 55 এর মধ্যে দাম। আপনি আশা করছেন 50 থেকে 55,000 দাম? 55,000 টাকা দাম হবে। আর আচ্ছা, এই ছাগলগুলোর দুধ কেমন আসে? এগুলো 2 থেকে 2.5 লিটার দুধ। এই যে দুধের পালান দেখেন, এই মুহূর্তে আপনি 2 থেকে 2.5 লিটার করে দুধ চলে আসে? হ্যাঁ, এই মুহূর্তে দুধ একটু কমে গেছে যেহেতু প্রেগন্যান্সি হয়ে গেছে, তো তারপরে এটা 2 থেকে 2.5 লিটার দুধ মানে কমবে। এখন দুধ কমে গেছে, এখন আরো যাবে, আরো দুধ কমে যাবে আর কি, যেহেতু এখন মানে গাভীর বয়স যত বাড়বে দুধ কমে আসবে। দুধ ততই কমে আসবে। হ্যাঁ, তারপর এক পর্যায়ে শুকিয়ে যাবে, তারপর নতুন করে আবার দুধ ছেড়ে দেবে আর কি। এটা শিরোহী ছাগল। এটা কি প্রেগন্যান্ট আছে? হ্যাঁ, এটা প্রেগন্যান্ট আমি গ্যারান্টি দেব না, যেহেতু আচ্ছা, এটা গ্যারান্টি এখনো দিতে পারবেন না? আমি গ্যারান্টি দিতে পারবো না, যেটা আমি নিজে গ্যারান্টি না সেটা কাস্টমারকে দেওয়া ঠিক হবে না। এটা আপনার এটা 2 থেকে 2.5 লিটার দুধ হয়। এই যে দুধের বানগুলো দেখছেন সেই রকম দেখেন, এটা মোটামুটি 2 থেকে 2.5 লিটার করে দুধ দেয়। দুধ হবে। হ্যাঁ। আচ্ছা, এই পাটি ছাগলটার দাম আপনি কেমন চাচ্ছেন এটার? এইটা আপনার 40 থেকে 45,000 টাকা হলে এরকম আমরা শিরোহী ছাগল আমরা বেশি আর কি। মানে 40 থেকে 45,000? হ্যাঁ, 40 থেকে 45,000 টাকা। এই জাতের ছাগলগুলো প্রথম বিয়ানে কয়টা বাচ্চা দেয় সচরাচর? প্রথম বিয়ানে সাধারণত বাচ্চা একটা পাওয়া যায়। একটা পাওয়া যায়। হ্যাঁ, এগুলো ছাগল বাচ্চা দেওয়া ছাগল, এগুলো একটা হওয়ার মানে সম্ভাবনা কম। বেশিরভাগ ছাগলের বাচ্চা 2টা করে আসবে। আচ্ছা, এটা আমরা আশাবাদী আর কি। আসলে এটা মূলত আল্লাহর ইচ্ছা, সৃষ্টিকর্তার বিধান। এটা হয়তো একটাও হইতে পারে, দ্বিতীয়বার বলে যে একটা বাচ্চা হবে না এমন বলা যাবে না, হয়তো একটাও হইতে পারে। বেশিরভাগ আশা করা যায় যে 2টা বাচ্চা হবে আর কি। আচ্ছা, মানে প্রথম বিয়ানের পরে আশা করা যায় যে 2টা হওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট টাইমে যেগুলো আসে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, এগুলো 2টা করে বাচ্চা বেশিরভাগ আসে আর কি। দুলাল ভাই, এটা তোতাপুরি পাটি বাচ্চা? হ্যাঁ, এটা তোতাপুরি পাটির বাচ্চা। এটা বয়স কেমন হবে? এটা দাঁত হয় নাই, খুব হালকা বয়সের বাচ্চার বয়স সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মাস এরকম বয়স হবে। 5 থেকে 6 মাস হবে বয়স? 5 থেকে 6 মাস বয়স। আচ্ছা, এটা আপনি বিক্রি করলে কেমন দাম আশা করতেছেন? এটা আপনার 35 থেকে 36,000 টাকা হলে এটা আমি বেচবো আর কি। 35 থেকে 36,000 টাকা হলে এটা বিক্রি করবেন? জি জি। এটা কি 100% আসবে? হ্যাঁ, এটা 100% আসবে। এই যে দেখেন মুখের ব্যান্ডটা, এই যে তোতাপুরি আসলে বৈশিষ্ট্য হচ্ছে এরকম, মানে মুখটা ব্যান্ড থাকবে, আর এই যে নিচের পাটিটা বাইরে হয়ে থাকবে, আর এই সামনে এটা শর্ট থাকবে। সামনে শর্ট, নিচেরটা লম্বা। আচ্ছা, তাহলে এটা 100%? হ্যাঁ, এটাও 100% তোতাপুরি। ঠিক আছে, কিন্তু 100% তোতাপুরি না। এটা উপরে আর নিচে দেখেন এই যে সমান। আচ্ছা, এটা ব্যান্ড আছে ঠিক আছে, কিন্তু উপরে আর নিচে সমান, কাজে এটাকে মেয়াদি তোতা বলা হয়। আচ্ছা, তাহলে এটা মেয়াদি তোতা। এটার বয়স কেমন আসবে? এটার বয়স 4 দাঁত। দাঁতে 4টা এটা? হ্যাঁ। মেয়াদি তোতা এই পাটি ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন এটা? এগুলো আপনার 32 থেকে 35 এর মধ্যে হলে আমরা বেচা বিক্রি করব। 32 থেকে 35,000 এমন দাম হলে বিক্রি করবেন? হ্যাঁ, একবারে ব্ল্যাক কামুরি কোঠার বাচ্চা। কামুরি কোঠা? হ্যাঁ, এটা হচ্ছে কামুরি কোঠা। এই নামটা অবশ্য প্রথম শুনলাম আমি। না, আসলে এই জাত আছে, আসলে জাতের তো অনেক জাত আছে। এটা হচ্ছে আপনার কামুরি কোঠার বাচ্চা। এই বাচ্চাটার বয়স বেশি না, 5 থেকে 6 মাস। দেখেন অনেক 5 থেকে 6 মাস হবে বয়স। অনেক উঁচু, অনেক লম্বা, কানগুলো দেখেন, কানটাও বেশ অনেকটা লম্বা। ছাগলের মধ্যে কানটা চাপা, অনেক লম্বা কান। এটার বয়স কেমন হবে ভাই এই পাটি ছাগল? এটা দাঁতে নাই, এর বয়স আপনার 6 থেকে 7 মাস এরকম হবে। 6 থেকে 7 মাস হবে। এই কামুরি কোঠা এই বাচ্চাগুলো মূলত একটু দাম বেশি। এটা আপনার 40 থেকে 42,000 টাকা এরকম রেটের মধ্যে হলে এটা বেচা বিক্রি। তাহলে এটা আপনি 40 থেকে 42,000 টাকা দাম আশা করতেছেন? এটা বিটল বাচ্চা? হ্যাঁ, এটা বিটল বাচ্চা। পাটি বাচ্চা তো? হ্যাঁ, পাটির বাচ্চা, ফিমেল। এই দেখেন খুব মানে লাজুক, খুব চঞ্চল। এর চোখটা দেখেন মার্বেল, অর্থাৎ সাদা। আর বিটলের কতগুলো বৈশিষ্ট্য আছে। বিটলের শিংটা এরকম মনে করেন যে ব্যান্ড হবে, মুখটাও ব্যান্ড। বিটলের শিংটা পিছনের দিকে বাঁকা থাকবে? আচ্ছা। আর মুখটাও হালকা মানে ব্যান্ড থাকবে। চোখটা আপনার মার্বেল, অর্থাৎ সাদা। চোখটা সাদা থাকবে? আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্য। এই যে এরকম অনেক লম্বা এবং হাইটে বেশি হয়।
একটু ভয় পাচ্ছে তো মানুষ। আচ্ছা আচ্ছা, এই বিটলের পাঠি বাচ্চাটার বয়স কেমন আসবে এটা? এটার বয়স আপনার অনলি 5 মাস। এটার মূল্য আসবে আপনার এই 35 অর্থাৎ 35,000 টাকা হলে এটা 5 মাস বয়স, আপনি দাম আশা করতেছেন 35,000 টাকা। 35,000 টাকা। আচ্ছা দুলাল ভাই, এই ছাগলের রোগ ব্যাধি সম্পর্কে যদি কিছু বলতেন ভাই, বা টিকা ভ্যাকসিন সম্পর্কে। ছাগলের মূলত একটাই রোগ, সেটা হচ্ছে পিপিআর। পিপিআর এটা হচ্ছে মরণঘাতী রোগ। এইটার প্রতিকার প্রসঙ্গে জানতে গেলে আসলে একটা ছাগল যদি পূর্ণ সুস্থ সবল থাকে, সেই ছাগলটাকে পিপিআর এ ভ্যাকসিন করার নিয়ম। মানে পূর্ণ সুস্থ সবল থাকলে, পূর্ণ সুস্থ সবল অবস্থায় পিপিআর ছাগলটাকে পিপিআর এর ভ্যাকসিন দেওয়ার নিয়ম। আর ভ্যাকসিনের যে কোনো ভ্যাকসিনের কাজটা হচ্ছে কি, যে ভ্যাকসিনের যতদিন মেয়াদ থাকে, যেমন পিপিআর এর ভ্যাকসিনটা আছে, এই ভ্যাকসিনের মেয়াদ হচ্ছে 6 থেকে 8 মাস। আমি যদি কোনো অসুস্থ একটা ছাগলকে যদি পিপিআর এর ভ্যাকসিন দিই, এই ছাগলটা আপনার 6 থেকে 8 মাস অসুস্থই থাকবে। আচ্ছা, সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, অসুস্থই থেকে যাবে। তাহলে অসুস্থই থাকে, কারণ মেয়াদ এই ভ্যাকসিনে যতদিন আছে এই ছাগলটা ওই ততদিনই মানে পুরো সুস্থ হবে না, এতদিনই অসুস্থ থাকবে। ঠিক তেমনি এইরকম একটা মানে পূর্ণ সুস্থ সবল ছাগলের যদি আমি ওই পিপিআর এর ভ্যাকসিন দিই, 6 থেকে 8 মাস এই ছাগলটা 6 থেকে 8 মাস সুস্থ সবল থাকবে। আচ্ছা, ভ্যাকসিনের কাজ তার শরীরের টেন্ডেন্সি যেটাই থাক, সুস্থ বা অসুস্থ যেটাই থাক, এটাই ধরে রাখা, ওটা ধরে রাখা। ওইটা ধরে রাখা। এজন্য সুস্থতার উপরে ভ্যাকসিন দিতে হবে। যে কোনো প্রাণীকে শুধু ছাগল দিয়েই না, ভ্যাকসিন জগতে যত রকমের ভ্যাকসিন আছে, ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে সুস্থ সবল প্রজাতি জিনিসটা আপনার প্রাণীকে ভ্যাকসিন দেওয়া দরকার। আচ্ছা, অসুস্থ কোনো জিনিসকে ভ্যাকসিন দেওয়া মানে এটা বোকামি, কারণ একটা অসুস্থ জিনিসকে আপনি যখন ভ্যাকসিন দেবেন, সে অসুস্থ আরও বেশি হবে। এখানে সুস্থতা হওয়ার কোনো প্রয়োজনই আসে না। আর যখন আপনি সুস্থ কোনো প্রাণীকে ভ্যাকসিন দেবেন, সেই প্রাণীটা সবসময় আপনার সুস্থ থাকবে, এটাই স্বাভাবিক। পিপিআর এর মূলত প্রাথমিক লক্ষণ হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে আসবে গায়ের জ্বর, তারপরে আসবে আপনার নাকে সর্দি, নাক দিয়ে পানি পড়বে বা সর্দি আসবে, তারপরে এক পর্যায়ে মুখে ঘা হয়ে যাবে। আপনার এই ফাউল কলেরা যেটা আছে, ব্লাড ডিসেন্ট্রি, যেমন আপনার পাতলা পায়খানা, এগুলো সব সময় দেখা দেবে, মুখে ঘা হয়ে যাবে, আস্তে আস্তে ঘাটা কুকড়ে নিয়ে এসে এক পর্যায়ে মারা যাবে। এর প্রাথমিক পর্যায়ে যদি এটা কেউ করে, তার মানে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। যেমন সেপ্টিয়া একজন আছে, আর মানে ধরে গেলে, হ্যাঁ আচ্ছা, সেপ্টিয়া একজন আছে, ওর সাথে অ্যান্টিহিস্টামিন দিতে হবে। পাশাপাশি ডাইক্লোফেনাক সোডিয়াম জাতীয় মানে যে ইনজেকশনটা আছে অথবা ট্যাবলেট আছে, এগুলোকে খাওয়াতে বিষ ব্যথার জন্য, জ্বরটা নেমে যাবে, জ্বর নামানোর জন্য নাপার জাতীয় যে আছে প্যারাসিটামল গ্রুপের, এগুলোকে ফার্স্ট বেড আছে, এগুলোকে দিতে হবে। আর সর্দির জন্য বিশেষ করে অ্যান্টিহিস্টামিন গ্রুপ। অ্যান্টিহিস্টামিন এমন একটা ওষুধ, এইটা প্রত্যেকটা ওষুধের সাথেই বিরাজমান। আচ্ছা, এইটা আপনি যদি ভিটামিন করেন, এর সাথেও যদি আপনি অ্যান্টিহিস্টামিন দেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতে যাবেন, কিছু না হলে অ্যান্টিহিস্টামিন এটা মানে অলরাউন্ডার, এটা থাকেই। হ্যাঁ, অ্যান্টিহিস্টামিনের কাজটা হবে আপনার সর্বপ্রথম আর সর্দিটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। তো যাই হোক, আসলে আমরা চাই না যদি কারো এরকম হওয়ার পরে ইয়ে করলে চিকিৎসা দিয়ে ভালো করতে একটু সময় লাগে। আর যদি প্রাথমিক পর্যায়ে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, দেখা গেলো একটা ছাগলের গায়ে প্রাথমিক পর্যায়ে জ্বর আসছে, সাধারণত আপনার এই অ্যাজিথ্রোমাইসিন গ্রুপ, জিম্যাক্স, এর পাশাপাশি আপনার প্লেন নাপা, এগুলো যদি দেয়, তো ওই জিনিসটা বড় কিছু হওয়ার আগেই স্বল্পতেই এটা ভালো হয়ে যায়। আচ্ছা, তাহলে পিপিআর ধরে গেল যদি ট্রিটমেন্টটা ঠিকভাবে করা যায়। পিপিআর আসলে অতটা ভয় হয় না, এখন মানুষ বোঝার শিখছে, চিকিৎসার মানে অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। এখন চিকিৎসা যেহেতু আছে, ওষুধ মেডিসিন আছে, চিকিৎসা দিতে তো আর ভয় নাই। জি, চিকিৎসা দিতে এই কারণে ভয় না, যেহেতু আমার একটা প্রাণী অসুস্থ হয়ে গেছে, তার ওষুধ আছে, তার চিকিৎসা আছে, আমি চিকিৎসা দিলে সেটা ভালো হওয়া সম্ভব। এখন সেখানে 10% বা 15%, 15% এগুলো মৃত্যুর হার থেকে যায়, এগুলো হইতে পারে, কিন্তু আসলে তো 85% বা 80% এই প্রাণীগুলো তো বাঁচে যাচ্ছে। এমন এক সময় ছিল যখন যেটা হয়েছে সেটা মানে রক্ষা করার কোনো উপায় ছিল না। এখন অনেকটাই ডেভেলপ হয়ে গেছে, চিকিৎসাও উন্নত হয়েছে, এখন এগুলো চিকিৎসা দেওয়াও সম্ভব। বর্তমানে সতর্কতার সাথে চললে আর কোনো সমস্যা হয় না। থাকলে আসলে রোগ ব্যাধি কাছে আসতে পারে না। খামারে কিছুটা নিয়ম শৃঙ্খলা আছে। আপনি যখন আপনার খামারে বাইরে কোনো লোক আসছে, দেখা গেল একটা গরুর খামার আছে, ওর অ্যানথ্রাক্সে ওর খামারটা মানে আক্রমণ হয়ে আছে, ও আসছে, ওর সাথে ওর জীবাণুটার সাথে আসছে, আপনার খামারে ঢুকে গেল, আপনার খামারে এটা মনে করেন যে ঢুকে গেল। এই জন্য টেনশন
তারপরে আপনার পটাশিয়াম, ব্লিচিং পাউডার, এগুলো কিছু জিনিস আছে, এগুলো ব্যবহার করার দরকার খামারের জন্য। আচ্ছা, মানে খামারটা মূলত এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। মানে অ্যান্টিসেপ্টিক কিছু ইউজ করলে এলে খামারটা রোগ জীবাণু থেকে মুক্ত হবে। আচ্ছা, এটাই। আর কোনোটা যদি এরকম অসুখ বিসুখ দেখা যায় সেটাকে আলাদা করে ফেলতে হবে। হ্যাঁ, আলাদা করে ফেলতে হবে। আচ্ছা, মূলত এই বিষয়গুলো লক্ষ্য রাখলে। জি হ্যাঁ, একটা জিনিস দেখা গেল যে রোগে আক্রান্ত হয়ে গেছে, কিন্তু আক্রান্ত জিনিসটা আপনার এই সুস্থ সবল জিনিসের মধ্যে না রেখে তার জন্য একটা আলাদা বাসস্থান বা যতদিন ভালো না হয় তাকে একটা আলাদা পরিবেশে রাখতে হবে। এটাই মানে সবচেয়ে ভালো হয় আর কি। কারণ এগুলো তো ভাইরাস, একটা ছাগলের বা একটা গরুর যদি দেখা গেলো ভাইরাসে আক্রান্ত হয়ে গেলো, অসুস্থ হয়ে গেলো, অসুস্থ জিনিসটাকে আলাদা ট্রিটমেন্ট আলাদা করে রাখাটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ। এবার আমাদেরকে পাঠা ছাগল কিছু দেখান। আচ্ছা।